আমেৰিকাৰ এখন F-35 লাইটনিং II প্লেন এয়াৰক্ৰাফ্ট ইৰাণৰ জাগামাৰ হামলা করতে আসছিল। হামলা করতে আই বাদে হামলা করিয়ার জাত টাইমর মাদে ইরানের ইয়ার ডিফেন্স সিস্টেমে মারিয়ার হিয়ান ধ্বংস করে ফেললে লুসান করে ফেললে ইরানের তরফত দাবি করছে। আর আমেরিকার সেন্ট্রাল কমান্ডের তরফত হতে হিয়ান লুসান ওই সই কিন্তু হিয়া সেফলি তারা ল্যান্ডিং করে ফেলছে কি তারা এয়ারবোর্টের মাদে পাইলটও বাসছে। পয়লা আমেরিকার তরফত নৌ বলি হয়ে রই হয় আমতো জানা তাসলিম নিউজ আছে ইরানের হিবি তারা তরফতুন ভিডিও গুয়া বাইর করছি। ইয়ার মা যেনা ভিডিও জিখর ভিডিও ইবা ইতারা মারিয়ারে ফালাই দিয়ে ইয়ান ইরানের ইয়ার ডিফেন্স সিস্টেম আছে। ইয়ার ডিফেন্স সিস্টেমে সারফেস টু ইয়ার মিজাইল মারিয়ারয় মেডিটিন ওরো মারা দে মিজাইল আছে দে মিজাইল হিবা মারিয়ারয় এ প্লেন ইয়ানরে ফালাই। এ প্লেন ইবইল দে আমেরিকার কান টপ লেভেলের প্লেন আছে যে হের বুতুন একখান F-35 লাইটনিং II প্লেন ইন বেশি তারা বেশি ফহর করতো ইতারার বেশি অ্যাডভান্স প্লেন স্টিল ফাইটার জেট হইলে যিনি রাডার আছে রাডার হিন্দিলা রাশিয়ার ইরানতুন S-300 আছে হিন্দিলা রাশিয়ার S-400 বহুত ডিফেন্স সিস্টেম অকল আছে। এই ডিফেন্স সিস্টেম হিন মাদে ট্রেক ঘুরি না পারে ডিটেক ঘুরি না পারে বলি হয়ে রয় ইতারা ইয়ার আগে দাবি করছি। এই লারা ইবাম মাদে আমেরিকার এ প্লেনিয়ান শুরু মাদে আমেরিকার লারাই মাদে এই ইরান একান দোষগুড়ি হয়ে যেতে এ প্লেন ইন F-35 ইন বিশেষ অ্যাডভান্স প্লেন 5 জেনারেশন ইনর প্রাইস হয়ে দেয় এখন বেচা কিনল দে 100 মিলিয়ন পর্যন্ত $US একখান প্লেনের দাম। তো ইন বহুত দেশকলে ইস্তেমাল করে যেনি তারা নেটুর দেশ আছে হিন্দিলা গিয়ারতুনো আছে ইসরায়েলি ইস্তেমাল করে F-35 প্লেন ইন ইতার আরও আমেরিকা F-35 প্লেন আমাদের 3 বাসেন আছে F-35A F-35B F-35C বলি হেরি তারা 3 বাসেন আছে হের বুততুন এবার যেন F-35 লাইটনিং II প্লেন আছে এয়ারক্রাফ্ট এই এয়ারক্রাফ্ট ইবারে মারিয়ারই লোসান গুজিরি।